দুটো মেটালকে একসাথে জোড়া লাগানোর এই পদ্ধতিকে ফ্রিকশন ওয়েল্ডিং বলে। এই পদ্ধতিতে লোহার টুকরো দুটোকে একসাথে রেখে হাই স্পিডে ঘোরানো হয়। তাতে এত বেশি পরিমাণে হিট উৎপন্ন হয় যে লোহা দুটো গলে গিয়ে একে অপরের সাথে জুড়ে যায়। এই ওয়েল্ডিংগুলি এরোস্পেস আর অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে সবথেকে বেশি প্রয়োগ করা হয়। কেননা সাধারণ ঝালাই যতই ভালো করে করা হোক না কেন, তাতে শুধু জয়েন্টের বাইরের দিকটাই ঝালাই হয় আর মাঝখানের জায়গাটা বাদই থেকে যায়। ফলে লম্বা সময় ধরে এই ঝালাই টিকতে পারে না। কিন্তু এই ফ্রিকশন ওয়েল্ডিংয়ে মেটালগুলি একদম নতুন মেটালের মতো একে অপরের সাথে জুড়ে যায়, তাই এটা সাধারণ ঝালাইয়ের তুলনায় টেকসই অনেক বেশি হয়।